তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো আমাদের এই মেশিনের আজকে একটু প্রবলেম হয়েছে, যেটা হলো দেখতে পাচ্ছ যে চাকা আমাদের ঘুরছে না, ঠিক আছে? তো আমরা এটা আজকে রিপেয়ারিং করার চেষ্টা করব বন্ধুরা। আমাদের ভিডিওর সাথে যুক্ত থাকো, তাহলে পুরো জিনিসটা বুঝতে পারবে। আমাদের অ্যাকচুয়ালি চাকার সমস্যা নয়, তো চাকাতে অনেক ক্ষেত্রে যে সুতো ফুতো জড়িয়ে গেলে তখন চাকা জাম হয়ে গেলে ঘুরতে চায় না, কিন্তু চাকা আমাদের ইজি আছে, কিন্তু এক জায়গায় গিয়ে আটকে যাচ্ছে, যার কারণে আমাদের মেশিন ঘুরছে নি। তো প্রথমে আমরা ওই চাঁদাটা খুলে নিতে হবে, খুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওর সাথে যুক্ত থাকো এবং এ টু জেড আমি খুব ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা নিজেরাই এটা সলভ করতে পেরে যাবে। অ্যাকচুয়ালি আমাদের মেশিনের সমস্যাটা বলতে এই যে বুঝতে পারছো, এই যে চাকাটা ঘুরতে চাইছে নি। তোমরা একটু একটু লক্ষ্য করে দেখো বন্ধুরা, এই যে আমাদের যে দাঁত আছে মেশিনের, সেই দাঁতের মধ্যিখানে একটা এই যে দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে হুক। তো এই হুকটা আমাদের কোনো কারণবশত সরে গেছে বা নড়ে গেছে, যার কারণে সুইচটা গিয়ে আমাদের ওই হুকের কভারে গিয়ে লাগছে, যার জন্য আমাদের চাকা ঘুরছে না বা মেশিনেও কোনো কাজ হচ্ছে না, ঠিক আছে? তো এইটা আমরা আজকে রিপেয়ার করার চেষ্টা করব বন্ধুরা। আমাদের ভিডিওর সাথে যুক্ত থাকো। আর একটা কথা বলে রাখি, ততক্ষণকে আমি খুলে নিই। তো বলছি, আমাদের চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখো। আর এইরকম হেল্পফুল ভিডিওগুলো আমরা এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করছি। আর সামান্য কিছু জিনিসের জন্য বেকার রিপেয়ার করতে মিস্ত্রির কাছে যেতে হবে না। আমাদের ভিডিও দেখলে অবশ্যই সাকসেস হয়ে যাবে এবং নিজেরাই এটা রিপেয়ার করতে পারবে। তো সেই জন্য আমাদের ভিডিওর সাথে যুক্ত থাকো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে যদি কোনো অসুবিধা হয়, বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, ঠিক আছে? তো এইরকম ভিডিও আমি পরের পর নিয়ে আসার চেষ্টা করব বন্ধুরা আমাদের এই চ্যানেলে। তো এই হুকটা আমরা খুলে নিলাম। তো হুকটা একটু খুলে যখন নিলাম, একটু পরিষ্কার করে নিই। তো আমাদের হুকটা আমরা একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব আগে। তাহলে কি হবে, হুকের মধ্যে যদি কোনো গুঁড়ো বা কাপড়ের গুঁড়ো, বা আমরা তো পাতার কাজ করি, তো আমাদের পাতার সব সময় মানে ডাস্ট থাকে। তো দেখতে পাচ্ছ হুক আমাদের ঠিক আছে, হুকে কোনো প্রবলেম নেই, হুকের কোনো ঘাট হয়নি। ঘাট হয়ে যাওয়ার কারণে সুতো ছিঁড়ে যায় বা কেটে যায়। তো তার সেই জন্যে আমি আগে একটা ভিডিও দিয়েছি, উপরে আই বটনে আমি হয়তো দিয়ে দেবো বা ডিসক্রিপশান বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, যে হুক কীভাবে চেঞ্জ করতে হয় সেই ভিডিও একটা করা আছে, দেখে নেবে। তো আমরা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমাদের এটা নতুন হুক, এই হুকের কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যে আমাদের ওই কোনো কারণবশত সরে গেছে হুকটা, যার জন্য মেশিনের চাকা ঘোরেনি, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা একটু পরিষ্কার করে নিচ্ছি। কোনো ব্যাপারে নয় বন্ধু, একটু দেখলেই মানে নিশ্চয়ই পারবে, কোনো অসুবিধা নেই। এটা দেখতে থাকো এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে পজ করে করে দেখো, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো ততক্ষণ অবধি ভিডিওটা আমরা একটু, তো এইটুকু সামান্য ব্যাপারের জন্য যদি তুমি কোনো মিস্ত্রির কাজ বা এক্সপার্টের কাজকে মেশিন নিয়ে যাও, তাহলে হয়তো কিছুই করবে না, তারা শুধু মানে 200-500 নিয়ে নেবে। তো যে যেমন পারবে সেরকম হয়তো তার চার্জ ধরে নেবে। তো এটা শুধু সামান্য একটু কাজের জন্যে কোনো এক্সপার্টের কাছে তোমাদেরকে দেখাতে হবে না। তো আমার ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের প্রায় হুকটা পরিষ্কার করা হয়ে গেছে। তো আমরা এখন লাগানোর চেষ্টা করছি। তো হুকটা লাগানোর সময় খুব সাবধানতার সাথে লাগাতে হবে, কেননা হুক হচ্ছে একটু মানে ঠিকভাবে না বসাতে পারলে সুতো উঠবে না, সুতো কেটে যাবে, বিভিন্ন সমস্যা হয়। তো ভিডিওটা আমার একটু মনোযোগ দিয়ে দেখবে, আর যতটা সম্ভব আমি ক্যামেরার সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হুক লক।
হুকটাকে এইটা দিয়ে লক করা থাকে যাতে হুকটা না নড়ে। তো আমরা হুক লকটা আগে লাগাবো, হুকটার সাথে অ্যাডজাস্ট করে নেব ঠিকভাবে। তো হুকটা আগে লাগিয়ে নিচ্ছি। তো হুকটা ঠিকভাবে লাগাতে হবে বন্ধুরা। হুকটা যেন একটু আগা পিছা হয়ে গেলে ঝামেলা আছে। হুকের মধ্যখানে যে ছিদ্রটা থাকে তার মাঝখান দিয়ে যে সুতের ওই হুকের মাঝখান দিয়ে যে ছিদ্রটা থাকে সেই ছিদ্রর মধ্যখান দিয়ে সুতো পাস হয়, ঠিক আছে। আর হুক লকটার কাজ হচ্ছে সুতোটাকে, নিচের সুতোটাকে টাইট করে উপরে উঠানো, আর উপরের সুইচের মাধ্যমে সুতোটা উপরে উঠে আসে, ঠিক আছে। তো সেই জন্য বলছি এটা একটু ভালো করে বুঝে নেবে, তারপরে কাজ করবে। না হলে যদি হুক নড়ে যায় তাহলে কিন্তু সুইচ ভেঙে যেতে পারে। তো সেই জন্যেই দেখতে থাকো ভিডিওটা, আর ঠিকভাবে যদি লাগাতে পারো কোনো অসুবিধা নেই। তো আমাদের এই যে এটা হচ্ছে হুক, দেখতেই পাচ্ছ কিভাবে পাস হয়। ভিডিওটা আমরা অনেক কষ্ট করে বানাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ যে আমাদের সুইচের ঠিকভাবে হুকটা যাচ্ছে না। তো হুকটা আমাদের একটু পিছন দিকে পেঁচ করালে দিলেই ঠিক হবে, কারণ ওইখানটাই হচ্ছে মেন পয়েন্ট। ওটা একটু যদি ঠিক করে দেখে নাও যে কীভাবে পাস হচ্ছে, ঠিক আছে। এর কারণ হচ্ছে উপরের সুচের মধ্যে যে সুতোটা থাকে সেটিকে ওই কনিটা দিয়ে সুতোটাকে নিয়ে গিয়ে ভেতর থেকে সুতোটাকে তুলে নিয়ে এসে সেলাইয়ের কাজ করে এবং সেলাইকে মজবুত করে, ঠিক আছে। তো এইটা একটু বুঝে নিতে পারলেই কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছ সুইচটা আমাদের আগে চলে গেছে, হুকটা আমাদের আগে চলে গেছে। এই একটু পিছন দিকে পিচ করে দিতে হবে, আর ওই পিছন দিকে পিচ করে দিলেই এর হচ্ছে ঠিক জায়গায় পড়ে যাবে, একদম ওই ছিদ্রের মধ্যেখান দিয়ে। ঠিক সুইচটা যখন নামবে সেই সময় যেন হুকের ওই কনিটা পাস হয়, ঠিক আছে। তাহলে আর কোনো অসুবিধা নেই। এবং লক্ষ্য রাখতে হবে সুইচটা যেন আর অন্য কোথাও টাচ না হয়, বা হুকটা যেন অন্য কোনো জায়গায় টাচ না হয়। যদি টাচ লাগে তাহলে সুতো ছিঁড়ে যাবে, সুতো উঠবে না, বা আরও অনেক রকম প্রবলেম হয়ে যাবে। তো ওটা একটু ঠিক করে দেখে নেবে, ওটাই হচ্ছে মেন কাজ। এটাই মেন কাজ, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিওটা কীভাবে আমরা করছি। তো হুকটা আপাতত আমাদের প্রায় সেট করার মুহূর্তে হয়ে গেছে। তো এখন আর একটু ঘুরিয়ে দেখে নেওয়া যাক যে ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। ওই যে দেখতে পাচ্ছ সুইচটা ঠিক উঠবে যে মুহূর্তে, সেই মুহূর্তে যেন হুকের কনিটা পাস হয়, ঠিক আছে। তো আমাদের হয়ে গেছে, আমরা একটু টাইট করে নিচ্ছি। হালকা করে একটু টাইট করে দেখে নেবো আগে, ঠিক আছে। দিয়ে সমানভাবে সব নাটগুলো টাইট করতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমাদের সুইচ কোনো জায়গায় টাচ হচ্ছে না, বা হুকটাও ঠিকভাবে ঘুরে যাচ্ছে। এতে মেশিনের স্পিডও বাড়বে, জাম হবে না, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তো কমেন্টে তো লিখবেই। আর একটা কথা বলি, আমরা ভিডিও কিন্তু বহু কষ্ট করে বানাচ্ছি, অনেক ঝামেলা থাকা সত্ত্বেও আমরা ভিডিও বানাচ্ছি তোমাদের যদি কিছু উপকারে আনতে পারি সেই জন্যে। তো বন্ধুরা, আমাদের প্রায় আজ এখন কমপ্লিট হয়ে গেল মেশিন। তো এখন আমি সেলাই করে দেখব যে মেশিনটা ঠিকঠাকভাবে সেলাই হচ্ছে কিনা। তো একটু সুতো দিয়ে আগে দেখে নিই। তো বন্ধুরা, আমরা ভিডিও বহু কষ্ট করে বানাই, দয়া করে একটু লাইক করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে আমার নোটিফিকেশনগুলো আরও যেন বেশি ছড়াই, এবং যেন সবাই এগুলা দেখে যেন একটু উপকার করতে পারি মানুষের।
তো বন্ধুরা আমাদের মেশিন এখন হয়ে গেল। তো আমরা আর বেশি ফালতু বকবক করবো না বা সময় নষ্ট করব না, আমরা ভিডিওটা এখানেই শেষ করার চেষ্টা করছি। তো সেলাইটা আমাদের হয়ে যাক, যে ঠিকঠাকভাবে সেলাইটা হচ্ছে কিনা, সুতো টাইট হচ্ছে কিনা একটু দেখে নিই। তো এরকম আমি আরও হেল্পফুল ভিডিও নিয়ে আসব এবং যাতে মানুষের কাজে লাগাতে পারি, সেই জন্য বলছি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবে। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজ আমাদের ভিডিও এখানেই আমরা শেষ করছি। তো সুতো দেখতে পাচ্ছ, সুতো ঠিকভাবে আমাদের সেলাই হচ্ছে, নিচের সুতাও টাইট হচ্ছে। এই যে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, সুতো দেখতে পাচ্ছ যে ঠিকঠাকভাবেই সেলাই হচ্ছে, কোনো অসুবিধা নেই বন্ধু। আর উপরের সুতো ওই যে দেখতে পাচ্ছ টাইট হচ্ছে খুবই, তো কোনো অসুবিধা নেই, আমাদের কাজ কমপ্লিট। এবং এইভাবে যদি কেউ আমার কথা মতো যদি মেশিন নিজেই একটু রিপেয়ার করার চেষ্টা করে, তাহলে সে নিজেই পারবে, কোনো অসুবিধা নেই। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ততক্ষণ অবধি জয় ভারত, বন্দে মাতরম, জয় হিন্দ।